যেমন তৃপ্তি তেমন মজা। তাহলে ইলশে গুড় বৃষ্টি? ইলশে গুড়ি পরীর কানের দুল। ইলশে গুড়ি ঝড়ো কদম ফুল। ইলশে গুড়ি কুনসুরিতে লেবু ফুলের কুঞ্জটিতে দুলছে দোদুল দুল। দোদুল দুল দোদুল দুল দোদুল দুল। ইলশে গুড়ি মেঘের খেয়াল ঘুম বাগানের ফুল। বৃষ্টি মানে কবিতা, গান। কাগজ কলম নিয়ে বসিয়াছি সদ্য, আষাঢ়ে লিখতে হবে বর্ষার পদ্য। সারাদিন ঘন ঘটা, কালো মেঘ আকাশে, ভিজে ভিজে পৃথিবী মুখখানা ফ্যাকাশে। মনে পড়ে সুরানি দুরানির কথা। মনে পড়ে অভিমানী অঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিঠি মিঠি আলো, চারিদিকে দেয়াল জুড়ে ছায়া কালো কালো। বাইরে কেবল ঝড়ের শব্দ, ঝুপ ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শুনে একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো গান। হাই বৃষ্টি চেপে ধান দেবো মেপে, লেবু পাতা গরম চা, যা বৃষ্টি ঝরে যা। দাঁড়াও দাঁড়াও, আমি জানি বৃষ্টি কিভাবে হয়। আমার এক বোন বৃষ্টি, তাকে ভূত ধরে নিয়ে বাঁশের সাথে বেঁধে তাল গাছে নিয়ে, তারপর কালো মেঘের মতো কালো বানিয়ে। কবে বৃষ্টি পড়েছিল, বাদ এলো সে কথা। শিব ঠাকুরের বিয়ে হলো, শিব ঠাকুরের বিয়ে হলো, শিব ঠাকুরের কবেকার সে কথা। আচ্ছা আচ্ছা, এবারে আমরা একটু জেনে নিই বৃষ্টিটা কিভাবে হয়। প্রথমে সূর্য প্রখর তাপ দিয়ে পানি সব শুষে নেয়, যেটা কিনা বাতাসের জলীয় বাষ্প হয়ে ছোট ছোট পানির বিন্দু তৈরি করে। তারপর তা বাতাসের সাথে মিশে মেঘের সৃষ্টি হয়। মেঘ যখন বেশি হয় তখন তারা একজন আরেকজনের সাথে ঝগড়া করে। তারপর সেই মেঘ টুপুর টাপুর বৃষ্টি হয়ে আকাশ থেকে ঝরে পড়ে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান। এক কন্যা রামের পায়ের, আরেক কন্যা খান। আরেক কন্যা বর্ষা করে বাপের বাড়ি যান। আহা বাপের বাড়ি যান। সেদিনও কি এমনিতর মেঘের ঘন ঘটা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাইল গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। নদে এলো গান, আহা নদে এলো গান। ধন্যবাদ সবাইকে।